আবারও একটি ভিডিও নিয়ে চলে আসলাম মোবাইল এডিকেট টেকের পক্ষ থেকে কেবল নিয়ে। আপনারা কেবল দেখানো হইব মোবাইল এডিকেটের আইসি পুরানো আইসি। আজকের ভিডিও সহযোগিতায় মোবাইল এডিকেটের সম্মানিত ম্যানেজার ইউসুফ ইসলাম খান ভাই দেখাইবা। আসসালামু আলাইকুম ভাই। আমরা কেবল নিয়ে একটু আলোচনা করবো। আমরা আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেই বিষয়টা হলো কেবল নিয়ে। আর বর্তমানে যে অনেকের কাছে থাকে অ্যাডাপ্টার ভালো থাকে, কেবল নষ্ট হয়ে যায়। মানে আবার অনেকের কাছে অ্যাডাপ্টার ভালো থাকে, কেবল ভালো থাকে, অ্যাডাপ্টার নষ্ট। মানে আপনার যে খালি বালাটা আছে না দুটোটাও আছে? দুটোটাই আমাদের কাছে ভালো মানের কেবল আছে, লো রেঞ্জ থেকে হাই রেঞ্জ পর্যন্ত আমাদের কাছে কেবল মানে আপ লো। হ্যাঁ, আমরা কাস্টমারের সবচেয়ে বড় জিনিস হলো আমরা কাস্টমারের কথা চিন্তা করি কিন্তু আমরা ভালো মানের কেবল আমরা তাদের কাছে নিয়ে আসি। এবং আমরা যেরকম লো রেঞ্জের চারটা কোম্পানি বেস, আমরা লো রেঞ্জের কেবল, মানে অনেকের কাছে দেখা যায় সময় অল্প কারণে কেবল ছিঁড়ে গেছে, এমন একটা কেবল হলে সে চার্জ দিতে পারবে, অ্যাডাপ্টার তার কাছে আছে। তাহলে আমরা চারটা যেরকম কোম্পানি বেস আমরা চারটা কেবল নিয়ে আসছি, সেটা হলো মাত্র 100 টাকা করে। মানে বিভিন্ন ব্র্যান্ড অপো, ভিভো, স্যামসাং, এমআই। হ্যাঁ, এমআই চারটা ব্র্যান্ডের ফোনের কেবল আছে, মাত্র মানে রিজাল্ট ভালো হইব। জি, মানে নর্মালের মধ্যে ভালো কেবল, নর্মাল ভিতরে ভালো কেবল এবং চার্জও ভালো টিকবে। এরপরে আমরা যদি একটা কেবলের কথা বলি, সবচেয়ে ভালো মানের কেবল এবং সবাই চিনে রিমিক্স ব্র্যান্ডের কেবল, মেটাল কেবল। এটা মেটাল কেবল, এটা আমরা একটা আনবক্সিং করে সবাইকে দেখাই। তাহলে মানে এটা আপনারা ডিলার থেকে আনছেন না আপনারা ডাইরেক্ট? আমরা এটা চায়না থেকে আনছি। এবং এটার কিন্তু কোয়ালিটি আছে, বাজারে কপিও আছে, এটা কিন্তু বাজারে কপিও আছে। জি কপি আছে, কিন্তু আমরা এটা কপিটা না, এটা দেখেন, এটা কেবলটা ধরলেই বুঝতে পারবে এটা কপি না অরিজিনাল। এটা অরিজিনাল মেটাল কেবল। এটা রেট হলো আইফোন এবং টাইপ সি হলো 250 টাকা এবং মাইক কিনলো 200 টাকা। মাইক্রো 200 টাকা, মানে অ্যান্ড্রয়েড 200 টাকা। জি, আর এটা কিন্তু বিগ কেবল, অনেক লম্বা কেবল এবং এটা খুব ভালো, চার্জও কিন্তু ফাস্ট এবং কোয়ালিটি। মানে এটা হুইলচেলও লাগে আলাদা রেট। হুইলচেলের জন্য আমাদের আলাদা প্রাইস আছে। হোলসেল যদি কেউ নিতে চায় তাহলে আমরা আলাদা আলোচনা সাপেক্ষে আমরা আলাদা ইয়েতে দিব। এখন আমরা যেই কেবলটা নিয়ে আসবো, আমরা রিগাসি একটা ব্র্যান্ড করেছি সম্প্রতি। আমাদের এরা চার, মানে এই ব্র্যান্ডে সুদনও পাইবা। জি, সিলেটের মাঝে প্রথম মোবাইল আইসো রিগাসি ব্র্যান্ড। জি, শহরে চায়না দ্বারা পরিচালিত। জি, এই প্রোডাক্টটা আমরা এই জন্য বেশি সাপোর্ট দিচ্ছি এবং এই ব্র্যান্ডের কথা বলছি। এই ব্র্যান্ডের প্রত্যেকটা প্রোডাক্টই কোয়ালিটিফুল প্রোডাক্ট। এটা কার চার্জার আছে, কেবল আছে এবং এটা আইফোন আছে, টাইপ সি আছে, অ্যান্ড্রয়েড ভার্সনের সকল চার্জার আছে। এটা কিন্তু 3.1A কেবল, মানে অরিজিনাল কেবল 3.1A কেবল, ফাস্ট চার্জিং সাপোর্টেড কেবল। কিন্তু এটা কেবলটা হলো বিগ কেবল, কিন্তু এটাকে বিগ কেবল বলে। এবং আপনি দেখেন, এটা রিগাসি ব্র্যান্ডে দিয়ে আমরা একটা বানাইছেন। জি, বানাইছি এবং কেবলটা কিন্তু বিগ কেবল। কেবলের দুইটা পাশই খুব শক্ত এবং হার্ডওয়ার্ক, কারণ কেবলের কিন্তু এই জিনিসগুলো নষ্ট হয়ে যায়। কেউ যদি সরাসরি দেখে আইসা, তাহলে সে কিন্তু বলতে পারবে কেবলের মানটা এবং গুণটা। ইউজাররা কিন্তু ভালো বলতে পারে, কারণ এটা বর্তমানে ভালো একটা চাহিদা। যারা ইউজ করতেন হইতে পারবা। হ্যাঁ, এটা সারা বাংলাদেশে আল্লাহর রহমতে এটা ভালো একটা চাহিদা আছে। এরপরে যদি আমরা একটা কেবল শুধু আইফোনদের জন্য আমরা একটা কেবল নিয়ে আসছি। আইফোনের মানে নরমাল মাঝে বালা। জি, ভালো কোয়ালিটি চার্জার। এটা হলো মই, এই কেবলটার নাম হলো মই। এই কেবলটা মানে এটা আপনারা থেকে আনাইছেন? চায়না থেকে অর্ডার দিয়ে? হ্যাঁ, চায়না থেকে আমরা আনছি, অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এটা হোলসেলও কেউ নিতে পারবে, খুচরা মূল্য এটা হলো 150 টাকা। আর আমি রিগাসির একটু দর্শকই আমার মিস হয়েছে, রিগাসির যে কেবলের প্রাইসটা আমি বলতে পারিনি। এটা হলো মাইক্রো হলো 150 টাকা এবং টাইপ সি এবং আইফোন হলো 170 টাকা। আচ্ছা, এবং আমরা একটু নর্মাল হোলসেলারদের জন্য নর্মাল কেবল মাত্র 25 টাকা করে। মাত্র 25 টাকায় কেবল পাবে। মানে এটা নর্মাল, মানে অত নর্মাল নয়, এটা এত নর্মাল না। এটা 25 থেকে, মানে একটু আনবক্সিং করা যান কেবল। আনবক্সিং এটা রেটটা মাঝে মাঝে আপ ডাউন করে। অনেক সময় 50 টাকা হয়, অনেক সময় 35 টাকা হয়, কারণ এখন তো বর্তমানে করোনার কারণে চায়না তো বন্ধ, তাই আমরা মাল আনতে আমাদের মানে এখন একটু দাম আরো নামবো। হ্যাঁ, নামতেও পারে, উঠতেও পারে। এটা সবসময় এই রেঞ্জগুলো সবসময় ঠিক থাকবে, কিন্তু এইটা একটু উঠানামা করবে। আচ্ছা, অনেকে আমাদের কাছে চায় যে আপনারা
এই ইউএসবি পেন ড্রাইভ, পেন ড্রাইভ না বলতে হলো কি পাওয়ার ব্যাংকের কেবল আছে কিনা, তখন আমরা এই দর্শকদের এই কথা চিন্তা করে আমরা পাওয়ার ব্যাংকের কেবলও নিয়ে আসছি। পাওয়ার ব্যাংকের শর্ট কেবল চার, এই শর্ট কেবল আছে, এটা ইউএসবি সহ এবং ডাটা সহ। এটা হলো আমরা খুচরা মূল্য হলো আমাদের কাছে হলো 70 টাকা, 70 টাকা, মাত্র 70 টাকা। মানে বালা কোয়ালিটি। হ্যাঁ, ভালো কোয়ালিটি এবং মজবুত কেবল। এটা হলো মেটাল কেবলের ভিতরে খুব ভালো কোয়ালিটির কেবল, এটা হলো 70 টাকা। এবং আজকে প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে যে কেবলগুলো দেখিয়েছি, এই কেবলগুলো আপনি ব্রাইটিশ কেবল অনেকের কাছে থাকে, কিন্তু আমরা শুধু নিজেদের জন্য দোকানে খুব ব্র্যান্ডের কিছু রিগাসি এবং শাওমি, ওপো, ভিভো, মই কেবলগুলো আমি আপনাদের কাছে নিয়ে আসলাম। আপনারা কেবলগুলো ইউজ করে দেখবেন এবং কেউ যদি উদ্যোক্তা হন, ব্যবসায়ী যদি থাকেন, তাহলে আমাদের এখানে আসবেন, আমাদের কেবলগুলো দেখবেন। কেবলগুলো দেখার পরে আমরা আপনাদের সাথে আলোচনা সাপেক্ষে আপনাদের সাথে কথা বলবো এবং আপনারা ইউজ পরিমাণ প্রোডাক্ট আছে আপনারা আমাদের কাছে নেবেন। এবং দর্শকদেরকে বলতে চাই, আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আপনাদের ওখানে একটা বেল আইকন আছে, একটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে শেয়ার করবা, শেয়ার করবেন। ভিডিও যে ভালো লাগে শেয়ার করবেন, কমেন্ট করবেন। আমাদের ভুল যদি হয়ে থাকে, ভুলগুলো আমাদের যে চ্যানেল এই মেসেজের মাধ্যমে, এই কমেন্টের মাধ্যমে আপনারা কমেন্ট অপশানে গিয়ে আমাদেরকে জানিয়ে দেবেন। কারণ এই যে আমাদের চ্যানেলটা, এই চ্যানেলের নাম আমাদের এখানে আছে, এই সাবস্ক্রাইব